আজকে রেসিপিটা দেখে নাও কিভাবে রেসিপিটা করছি। আজকে রেসিপিটা হচ্ছে পার্শে মাছের তেল ঝাল করব। তার জন্য দেখো কি কি লাগবে। মাছগুলোকে কেটে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি ধুয়ে। এখানে একটা মশলা আগে থেকে করে রেখেছি, চাল মগজ আর পোস্ত বেটে রেখেছি। আগে থেকে তেল গরম বসিয়ে দিয়েছি কড়াইতে। তেল গরম হয়ে গেছে। আগে থেকে কাটা পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। পেঁয়াজটাকে বেরেস্তা করা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নেব। গরম তেলের মধ্যে নুন হলুদ মাখা মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজা গরম তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আগে থেকে কাটা টমেটো দিয়ে দিলাম। টমেটোর মধ্যে একটু নুন দিয়ে টমেটোটাকে ভালো করে ভেজে নেব। টমেটোটা ভাজা হয়ে গেছে। বাটিতে একটা মশলা জলে আগে থেকেই গুলে রেখেছিলাম, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে আগে থেকে যে আর একটা মশলা করে রেখেছিলাম পেস্ট, চাল মগজ পোস্ত আর কাঁচা লঙ্কা, এটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে বেরেস্তা পেঁয়াজটাও দিয়ে দেবো। একটুখানি হাতে গুঁড়ো করে দিলাম। এই পার্শে মাছের ঝাল এরম বেরেস্তা করা পেঁয়াজ দিয়ে করলে দারুণ লাগে। একটা খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। কালারটাও দেখো কি সুন্দর হয়েছে। স্বাদ মতো নুন দিয়ে দেবো আর একটু। একটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে। মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। ব্যাস পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। গ্রেভিটা ফোটার জন্য একটু সময় নেব।
গ্রেভি ফুটে গেছে, ভাজা মাছগুলো গ্রেভিতে দিয়ে দেবো। মাছ সমেত গ্রেভিটা আর একটু ফুটিয়ে নেব। ব্যাস তৈরি হয়ে গেছে আমার রেসিপি পার্শে মাছের তেল ঝাল। নামানোর আগে একটু ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দেবো। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আমি তনুশ্রী। আজকে রেসিপিটা দেখো কি রেসিপি করছি। পার্শে মাছের তেল ঝাল দারুণ লাগে গরম গরম ভাতের সাথে। একদিনকার তোমরা খেয়ে দেখতে পারো, একদিনকার করে দেখতে পারো বন্ধুরা, দারুণ লাগে গরম গরম ভাতের সাথে পেঁয়াজ বেরেস্তা করে। আজকে তেল ঝালটা পুরো সম্পূর্ণ আলাদা। আর ভালোবেসে প্রতিদিনের মতন পাশে থেকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।